ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হোয়াটসঅ্যাপ। এই যে দেখো কতগুলো টয়েস, ওয়াও সো নাইস হিয়ার। দেখেছো কত সুন্দর একটা জায়গা। ও এলিফ্যান্ট, এই এলিফ্যান্ট হোয়াটসঅ্যাপ, তুমি যাচ্ছ কোথায়? দাঁড়াও দাঁড়াও এলিফ্যান্ট, স্টপ ইট। ও নো নো, এই যে দেখো এলিফ্যান্ট চলে এসেছে। ও এটা কি র‍্যাবিট? হে র‍্যাবিট চলো চলো তোমাকে নিয়ে যাই। এই তো ওয়াও সো নাইস। এই যে দেখো কত সুন্দর একটা র‍্যাবিট। চলো চলো এখানে রেখে দে। এতে রেখে দিয়েছি। ওয়াও সো নাইস। এই যে দেখো ঝুড়ি, তো ঝুড়িটাকে নিয়ে চলে যাই এখানে। এইখানে দাঁড়াও তুমি ঝুড়ি, এখানে থেকে যাও। ও ও নো নো, এটা কি? ওয়াও, ও চলো একটু ঘুরে দেখি। এই তো এই তো, চলো একটু ঘুরে দেখি। ওয়াও, তো ফ্রেন্ডস প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও। নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব। ও তো চলো ফিশ তোমাকে নিয়ে যাই। ওয়াও চলো চলো চলো, দেখেছো কত সুন্দর ফিশ। চলো ফিশকে এখানে রেখে দেই। ওয়াও ঝুড়ির মধ্যে এই তো দেখে দিয়ে দিয়েছি। চলো আর একটু দেখি, চেষ্টা করি। এই তো ঘুরে দেখি। ও নো নো, হোয়াটস দিস হিয়ার? এই তো আরেকটু। ওয়াও এই যে দেখো এটা কি? ও চলো আরেকটু ঘুরে দেখি। ওয়াও সো নাইস। দেখেছো দুটো চোখ। এই তো ঘুরে দেখি। ও এটা একটা ফিশ। ওয়াও সো নাইস এন্ড বিউটিফুল। ওয়াও সো কিউট। চলো এখানে রেখে দিই। তো রেখে দিচ্ছি। ওয়াও ও মাই গড সো নাইস। এই যে দেখো এটা কি? নো একটা ডাক। ও দেখেছো একটা হাঁস। তো চলো ডাকটাকে বের করি। এই তো বের করেছি। ওয়াও সো বিউটিফুল। বাহ বাহ বাহ, ওয়াও। তো চলো এখানে রেখে দিই। এই তো রেখে দিয়েছি। তো চলো এবার ঝুড়িটাকে নিয়ে যাই। এই তো চলো ঝুড়ি প্লিজ। ও তো চলে এসেছি। এই যে দেখো ওখানে পানি আছে, পানিতে রেখে দেবো। ও চলো ফিশ তোমাকে দিয়ে দেই। এই তো চলে এসো। ওয়াও ফিশ চলে এসেছে, দিয়ে দিয়েছি। হো এই যে দেখো এটা দিয়ে দিই। ওয়াও দেখেছো কত সুন্দর। ওয়াও সো নাইস। এই তো চলো এটাকে একটু ঘুরে দেখি। এই যে দেখো এটা কি? মাই গড ওয়াও, দেখেছো একটা বোট। তো চলো এটাকে ঝুড়িতে রেখে দেই। এই তো রেখে দিয়েছি। চলো আবার চলে যাই। এই তো হয়ে গেছে। তো চলো এটাকে রেখে দিব পানিতে। ওয়াও সো নাইস এন্ড বিউটিফুল। ও মাই গড, ওই তো হয়ে গেছে। দেখেছো দিয়ে দিয়েছি। বাহ এই যে দেখো এলিফ্যান্ট। এই যে এলিফ্যান্ট তুমি ডাকতেছো কেন? ওয়াও এই যে দেখো এটা কি? চলো আরেকটু ঘুরে দেখি। ও ডাইনোসর। ও মাই গড, এটা হয়তো ডাইনোসর হতে পারে। চলো পাটা একটু বের করে দেখি। ওয়াও হোয়াটস দিস হিয়ার? ও মাই গড ডাইনোসর। ও সো ডেঞ্জারাস। এই যে দেখো ডাইনোসর উঠে চলে এসেছে। ওয়াও সো বিউটিফুল। চলো এখানে রেখে দেই। এই তো চলো ডাইনোসরের সামনে চলো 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 তাড়াতাড়ি। এই তো দেখো চলে যাচ্ছে ডাইনোসর। ওয়াও, তো ফ্রেন্ডস প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও। নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব। হো ড্যাডি, হেই ড্যাডি হোয়াটসঅ্যাপ। তো চলো চলো তোমাকে উপরে দিয়ে আসি। এই যে দেখো ড্যাডি উপরে চলে এসেছে। ওয়াও সো বিউটিফুল। এই যে দেখো ডাইনোসর। হেই ডাইনোসর, তুমি কি অ্যাটাক করবে নাকি? নো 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 প্লিজ যাও না তুমি। ওয়াও সো নাইস ইয়ার। ও মাই গড, এই যে দেখো একজনের ঝুড়ি। ওয়াও তো চলো এখানে যাই। ও এখানে কি? ও নো নো, চলো এটা ঘুরে দেখি। এই যে দেখো দুটো পা বের হয়ে আছে। ওয়াও ওয়াও এই যে দেখো বের হয়ে গেছে। ও এটা একটা হর্স। ও মাই গড। তো চলো চলো এটাকে রেখে দিই সুন্দর করে। এই তো এখানে রেখে দিয়েছি। ওয়াও সো বিউটিফুল। এই যে দেখো আরেকটা। চলো চলো রেখে দিচ্ছি। ওয়াও ও নো নো, এই যে দেখো হয়ে গেছে। বাহ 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 সো নাইস। এই যে দেখো রেখে দিয়েছি। চলো তোমরা দুজন চলো চলো। এই যে দেখো জেব্রা চলে গেছে। বাহ এই তো এখন একটা হর্স আছে। তো হর্স তুমিও চলো। এই যে দেখো হর্স চলে গেছে। ওয়াও সো বিউটিফুল। ওয়াও সো নাইস। এই যে দেখো চলো আরেকটু খুঁজে দেখি এখানে কি থাকতে পারে। চলো চলো চলো। এই যে দেখো এটা কি? এটা দুটো তো ও নো নো, ও একটা পিঙ্ক কালার কার। ওয়াও সো বিউটিফুল। তো চলো উপরে রেখে দিই এটাকে। চলো দেখে নিয়ে যাই। এই তো নিয়ে এসেছি। চলো এখানে রেখে দেই। তো চলো টিটিট বুম বুম বুম। এই তো হয়ে গেছে টিটিট বুম। ওয়াও যে দেখো চলে এসেছে। ও সো নাইস। ও মাই গড। তো চলো এই দেখো ঝুড়ি। ও এটা তো কি? ও তো চলো পিছনে নিয়ে যাই। এই তো পিছনে চলে এসেছে দ্য পুলিশ কার। তো চলো তাড়াতাড়ি টিটিট বুম বুম। এই যে দেখো পুলিশ কার যাচ্ছে কোথায়? ও তো চলে এসেছে এইদিকে। তো চলো এই যে ঝুড়ি পেয়ে গেছি, ঝুড়িটাকে নিয়ে যাই। ওয়াও
এই যে ঝুড়ি নিয়ে এসেছি। এই যে দেখো এখানে কি আছে। তো ফ্রেন্ডস প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব। ওয়াও, এই যে দেখো আরেকটা পেয়ে গেছি ইয়েলো কালার কার। ওয়াও, সো নাইস এন্ড বিউটিফুল। চলো চলো, এই যে দেখো এখানে আরেকটা পেয়ে গেছি রেড কালার কার। ইয়া, এই যে দেখো এখানে একটা পেয়ে গেছি। ও, একটা হেলিকপ্টার। নো নো, দিস ইজ আ প্লেন, মিনি প্লেন। ও, এই যে দেখো একটা মিনি কার পেয়ে গেছে পিঙ্ক কালার। ওয়াও, দেখেছো কতগুলো হয়ে গেছে। বাহ, বিউটিফুল। এই যে দেখো এখানে কি। ও, এই যে অরেঞ্জ। তো চলো চলো অরেঞ্জগুলো ছেড়ে ফেলি। এই যে দেখো কতগুলো অরেঞ্জ হয়ে গেছে, 3টা এখানে রেখে দেই। বাহ, সো বিউটিফুল। চলো আরো উঠাই। এই যে দেখো আরো পেয়ে গেছি অরেঞ্জ, কত সুন্দর। বাহ, এই যে দেখো আরো অরেঞ্জ পেয়ে গেছি। ওয়াও, সো নাইস ইয়ার। এই যে দেখো কতগুলো অরেঞ্জ পেয়ে গেছে, 3টা, আরো 3টা, 6টা হয়ে গেল। চলো চলো আরেকটু ছেড়ে দেখি। এই তো হয়ে গেছে, এই যে একটা পেয়ে গেছি। ও, এসেছে কতগুলো। তো চলো এগুলোকে নিয়ে যাই। এই তো হয়ে গেছে। বাহ বাহ বাহ, সো বিউটিফুল এন্ড নাইস। এই যে দেখো, ও টাইগার, সরি দিস ইজ লায়ন। এই যে দেখো টাইগার। ও মাই গড। তো চলো চলো সামনে চলো। এই যে দেখো টাইগার যাচ্ছে। ওয়াও, সো ডেঞ্জারাস। মাই গড, এই যে দেখো লায়ন যাচ্ছে। নো নো নো। ও, এই যে দেখো লায়ন চলে এসেছে। বাহ, বিউটিফুল। এই যে দেখো, ও নো, এটা কি? হ্যাঁ, তো চলো সম্পূর্ণ দেখি। এই যে দেখে দিয়েছি সম্পূর্ণ, দেখেছো কত সুন্দর লাগতেছে। বাহ, বিউটিফুল। ওয়াও, তো চলো চলো এই যে দেখো এটা কি। ও, একটা হেলিকপ্টার, মিনি হেলিকপ্টার। ওয়াও, তো চলো চলো দেখে স্টার্ট দিয়ে দেই। চলো চলো। ও, এই যে দেখো মিনি হেলিকপ্টার চলে এসেছে। এই তো চলে এসেছে। ওয়া, এই যে ল্যান্ড করেছে। ও, সো বিউটিফুল। তো ফ্রেন্ডস প্লিজ সাবস্ক্রাইব এন্ড লাইক দিস ভিডিও। প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। নতুন ভিডিও পেতে টাটা, বাই বাই।